একটি ছোট্ট সুন্দর গ্রামে থাকতো তিন বন্ধু, টুনি, টিয়া আর শালিক। তিনজনই খুব ভালো বন্ধু। প্রতিদিন সকালে তারা মাঠে এসে গল্প করত, খেলতো আর নতুন নতুন স্বপ্ন দেখতো। আজকের সকালটা কত সুন্দর! এমন সুন্দর দিনে যদি একটু মজার কিছু করতো। প্রতিদিনই তো একই রকম, যদি কোনো জাদু দেখতে পেতাম। আমি তো ভাবছি যদি এমন একটা গাছ থাকতো যেখানে ফলের বদলে রঙিন লিপস্টিক ধরতো। হঠাৎ চারপাশে ঝিকিমিকি আলো ছড়িয়ে পড়ে। একটি ছোট্ট পরী এসে হাজির হয়। তোমাদের সব কথা আমি শুনেছি। আগামীকাল এই মাঠে একটি জাদুর লিপস্টিক গাছ জন্মাবে, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? প্রত্যেকে মাত্র একটি করে লিপস্টিক নিতে পারবে। কেউ যদি বেশি লোভ করে তাহলে পুরো গাছের জাদু চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। আমরা সবাই কথা দিচ্ছি। পরী অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে তিন বন্ধু উঠতে উঠতে মাঠে এসে দেখে বিশাল একটি গাছ, কিন্তু সেখানে ফুল নেই, ফল নেই। ডালে ডালে লাল, গোলাপি, বেগুনি, কমলা, সোনালী, নীল নানা রঙের ঝকঝকে লিপস্টিক ঝুলছে। ওয়াও, সত্যিই জাদুর গাছ! এত সুন্দর জাদুর গাছ আমি জীবনেও দেখিনি। চলো আমরা সবাই একটি করে লিপস্টিক নিই। তারা সবাই একটি করে লিপস্টিক নেয়। লিপস্টিক লাগানোর সঙ্গে সঙ্গে চারপাশে ঝিলমিল আলো ছড়িয়ে পড়ে। ঠিক তখনই গ্রামের কয়েকটি পাখি আসে। যদি সব লিপস্টিক নিয়ে আমি বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা পাবো। বন্ধুরা, আমিও কি একটা লিপস্টিক নিতে পারি? অবশ্যই, কিন্তু একটা শর্ত আছে, একজন মাত্র একটাই নিতে পারে। কিন্তু কাক তার কথা না রেখে সব লিপস্টিক ছিঁড়ে ঝুড়িতে রাখে। হঠাৎ আকাশ কালো হয়ে যায়। গাছের সব লিপস্টিক ধীরে ধীরে পাথরে পরিণত হয়। কি হলো? পরীর কথা সত্য হলো। সবাই কাককে ঘিরে ধরলো। তুমি ঝুড়ি ভর্তি লিপস্টিক ছিঁড়ছো কেন? তোমাকে তো বলেছিলাম সবাই মাত্র একটা করে লিপস্টিক নিতে পারবে। আমি সব নিয়ে বাজারে বিক্রি করতে চেয়েছিলাম। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি তো আগে থেকেই সবাইকে সতর্ক করেছিলাম। আমি আর কখনো লোভ করব না। আমাকে ক্ষমা করে দাও। আমি সবকিছু ফিরিয়ে দিচ্ছি। সোনালি আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। লিপস্টিক গাছ আবার আগের মতো হয়ে যায়। সবাই আনন্দে হাতে তালি দেয়। আজ থেকে আমি আর কখনো লোভ করব না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম লোভ মানুষকে বিপদে ফেলে। তো বন্ধুরা, আজকের এই কার্টুনটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই বাই।